হাই গাইস, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। আর আজকের ব্লগটা কী নিয়ে হবে তোমার থাম্বনেল ও টাইটেল দেখে হয়তো বুঝতে পেরেছো। আজকে ভিডিওটা খুব মজাদার হতে চলেছে। আমি যাবো আজকে अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल। মাঠে যাবো। বাবা মাঠে গাড়ি চালাচ্ছে, বাবার জন্য ভাত নিয়ে যাবো। এই হলো ভাত, সব রেডি হয়ে বার হয়ে গেছি। আর এখন সাইকেল নিয়ে যাবো। আমার ক্যামেরাম্যান আছে আমার দাদা, আর আমি যাচ্ছি গিয়ে আজকে বাবার ট্র্যাক্টর চালাবো, যেটা হ্যান্ড ট্র্যাক্টর বলে। ये तो लेटेस्ट न्यूज़ है। মিনি যেটা হাত দিয়ে চালায় আর কি, জমি চষে যেগুলো চালাবো। চলো তোমাদের দেখাচ্ছি। গাড়ি নিয়ে নিয়েছি, যাবো আমরা সাইকেল করে দুই ভাই। এই হলো সাইকেল আমাদের BMW করবে। চলো সাইকেলে আমি তো খেয়াল করিনি আগে। দাদা এখানে বসবে, ব্যাগটা ধরে। আমি তো আগে খেয়াল করিনি। এই হলো আমাদের রাস্তা তৈরি হচ্ছে। সব এখন ইট ফেলা হয়েছে। আমাদের এই রাস্তাটা পিচ রাস্তা হবে আর কি, তার জন্য কাজ চলছে সরকার থেকে ধুমধাম করে। আমরা ইলেকশন বুঝতে পারছো, ইলেকশন মানে রাস্তার গন্ধ, পিচের গন্ধ। এটা হলো আমাদের গ্রামের রাস্তা। ओके हेलो আমাদের রাস্তা ভেঙে চলে গেছে পুরো একদম। রাস্তা হচ্ছে দেখতে পাচ্ছ তো। আমরা এখন পিচ রাস্তা দিয়ে যাবো এরপরে। हेलो সাইকেলটা এখানে রাখলাম, যাবো বাগান দিয়ে ভিতর দিয়ে। ভাত নিয়ে যাচ্ছি বাবার জন্যে। প্রায় চলে এসেছি বাবার কাছে। ওই যে বাবা গাড়ি চালাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, ওই গাড়ি চালাবার। বাবা এই পর্যন্ত আসবে, এই মাথা পর্যন্ত। এখানে বন্ধুরা গাড়িটা এখন চালাবো। এইখানে আসলে এই গাড়িটা চালানো হবে। বাবা আসলে আমাদের গাড়িটা বন্ধ করে দেবে, গাড়িটা বন্ধ করতে বারণ করবো। একটু চালিয়ে দেখাবো তোমাদের চালাতে কত হার্ড। বাবা চালায় সব সময়। চলো চালিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি। चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
বন্ধুরা গাড়ি বন্ধ করে দিয়েছি। You're the last one. Complete the mission. অনেকদিন পর, অনেকে বলতে ফার্স্ট টাইম। আর গাড়িটা কেমন চালালাম তোমরা কমেন্ট করে জানাবে। এমনি হাত টাতে এখনো ব্যথা হয়ে গেছে, এত লাল হয়ে গেছে। এমনি বাবা চালায়, বাবার হাত পুরো একদম শক্ত কাঠের মতো, বুঝতে পেরেছো? আর এই আমি বেশি না, একটা পাক মেরেছি, মিনিমাম 5-6 মিনিট চালিয়েছি। দেখো হাতের অবস্থা দেখো, লাল হয়ে গেছে। চলো যাচ্ছি, গাড়ির তেল টাকা আছে সামনে, তেলের বেলটা নিয়ে আসবো, বাবার কাছে দেবো, ওখান থেকে সোজা বাড়ি চলে যাবো। বাবা খাওয়া হয়ে যাবে ততক্ষণ কেলটিগুলো নিয়ে যেতে হবে, বাসন আছে এখানটায়, এতে নিয়ে যাওয়া হবে। এই হলো তেলের বেল নিয়ে যাচ্ছি, এই তেল শুধু বাবার ওখানে দেবো গাড়ির কাছে দিয়ে, আর সোজা বাড়ি চলে যাবো। হচ্ছে সাইকেলটা নিয়ে বাবা সকালবেলা এসেছিলো গাড়ি চালানোর জন্য, রেখে দিয়েছে, ভাত দিতে এসেছি, তা দিয়ে সাইকেলটা নিয়ে আমরা বাড়ি যাবো দুই ভাই। সো গাইস, ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর তোমরা সাবস্ক্রাইব করো, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, টাটা বাই বাই। আর সাবস্ক্রাইব করতে ভুলবে না তোমরা। চলো। और वो जो लाल वाला बटन है उसमें भूकंप लेके आओ या फिर भूचाल, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।